হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে হাওয়া ট্যাঙ্কি ফিটিংসের টোটাল মালটা ফেলে রাখলাম এখানে। আর আমাদের 500 ট্যাঙ্কি এখানে ফিটিংস হবে। তো এর আগের দিন আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে যেখানে রিপেয়ারিং করি সেখানে ফিটিংস হয়। তো সেইখানে নিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ড থেকে খুব জোর 2 মিনিট হবে হাঁটলে। তো আমরা এখানে নিয়ে চলে এসেছি, এরপরে ফিটিংস করা হবে। তো দেখতে এখন পুরো ব্লগটা। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন। তো দেখতে এখন পুরো ব্লগটাই। তো এখন ট্যাঙ্কিটা ফিটিংস হবে এইখানে। আর এই হচ্ছে আমাদের কাকা। তো এর আগেও আমি একটা সার্ভিসিংয়ের ভিডিও দিয়েছিলাম সেই দোকানে আবার। আর এইখানে 2 HP সিলভার মোটর দেওয়া হচ্ছে এই 500 রেলের ট্যাঙ্কির সাথে। এইটার মোটরটা ওপেন হলো। আর এই হচ্ছে ট্যাঙ্কি, এই হচ্ছে কম্প্রেসার। পরে দোকানে যাচ্ছি, দেখছি কি হচ্ছে। ফিটিংস চলছে। তো এইটা লেগে গেল চেক ভাল্ব। ওটা লাগিয়ে দাও। ওটা কোথায় লাগাবো? ওটা এখানকার। ও ভালো করে কাজ করো, তোমার কিন্তু নাম যাবে। জল কন্টিনিউ দিতে হবে দাদা। তো এখানে ফিটিংসও হয় আর সঙ্গে এখানে রিপেয়ারিংও হয়। যেহেতু দেখতে পাচ্ছেন যে অনেক রিপেয়ারিং ট্যাঙ্কি এসছে, এখানে রিপেয়ারিংও করা হয় আর এখানে ফিটিংসও হয়। এনি প্রবলেম, সার্ভিসিং বা হাওয়া ট্যাঙ্কে কোনো প্রবলেম হলে এখানে পাওয়া যাবে, টোটালটা ঠিক হবে। আর কোনো টুলস যদি দরকার পড়ে সেটাও পাওয়া যাবে এই টাকার কাছে। চারটে ফুটো করা হলো এখানে উপরে, কারণ এই কম্প্রেসারটাকে লাগাতে হবে এই কারণের জন্য। তো তারপরে ফিটিংস করবে, মোছামুছি করে নিচ্ছে।
বড় তোমার ভিডিও আছে কতদিন লাগবে? হ্যাঁ ওটাই লাগিয়ে দাও, ওটাই লাগিয়ে দাও। অসার অসার দিতে হবে না, এতে অসার লাগবে না, এটা ছোট ফটো। ওগুলো তো লাগবে, ওটা লাগার পর তো এই রাস্তা দিয়ে সোজা গেলেই বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে কিছুটা এসে এখানে এসে পেয়ে যাবেন দোকান। এর আগের ভিডিওগুলো ফলো করলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে বাস স্ট্যান্ড থেকে আমি কী করে এসেছিলাম আর কতটা। আর এখান থেকে 2 মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে দেখতেই পাচ্ছেন যে মোড়ের মাথা দেখা আছে, এখান থেকে বেরোলেই দেখা যাবে। আর এখান থেকে আমি এখানে খুব একটা বেশি দূর নয়, তবে কাছেই বাস স্ট্যান্ড থেকে। তো আমাদের ফিটিংসটা আর কিছুটা সময় লাগবে, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। আর ক্যালিটাই হেভি, রেঞ্জ দিয়ে টাইট দিচ্ছে, দেখেছো তো? একটা নাট উপরে একটা নাট নিচে করলে না না, সব উপরে আছে কাকা। টোটালটাই আবার চেক করে নিচ্ছে এখন, যে কোনটা ঢিল টাইট আছে কম বেশি। ফুল টাইট দিয়ে দিচ্ছে সবকটাই, কারণ এটা আর খোলা পড়া হবে না, এই কারণে। মোটরটাও ট্রাই করবে, একবারে সেটিং হয়ে যাবে, তারপর আগে মোটরগুলো টাইট দিবে। তো টাইটটা কমপ্লিটের দিকেই। টাইট চলছে এখনো, আর একটা নাট, তারপরেই কমপ্লিট। দিয়ে কম্প্রেসার ফিটিংস হয়ে গেল নিচের দিকটা। তো এরপরে উপরের দিকে এখন অনেক কাজ আছে, টুকটুক করে অনেকটা হয়ে গেছে, কাজ আগিয়ে দিয়েছে। ঠিক আছে ঘরে বেল্ট আছে, একটা লিয়ানো হবে। বেল্টের জায়গা আছে উপরে, চলে যাও। ওই দেখো উপরে, ওই উপরে মোবিল ঢুকবে, যে সেই লাইনটা করতে হবে এখানে। মোবিলটা যাবে, মোবিলটা ঘরের কোনায় যাও, ওখানে একটা নতুন মোবিল আছে লিয়ানো। চলে যাও উপরে, ওই সব মাল খুব হেভি হেভি করে টাইট দেওয়া হচ্ছে, কারণ কোনো জায়গা দিয়ে যেন লিক যেন না হয়, সেভাবে কাজ করছে। আর খুব সূক্ষ্মভাবে কাজ করা হচ্ছে এখানে। हो जाएगा ना,
দেখতে পাচ্ছেন খুবই সাশ্রয় হয় এইগুলোতে। কিছু হবে না, চার্জার কিছু হবে না, চার্জার কিছু হবে না। আস্তে আস্তে কাউন্টার বা যখন মোবিল ঢালা হচ্ছে এখান দিয়ে, মোবিল ঢালা হয়ে গেলে কম্প্রেসারটা রেডি হয়ে যাবে, তারপরে ফিটিংস এদিকে করবে। এদিকে ফিটিংসটা অনেকটা হয়ে গেছে, শুধু এখানে পুলি লাগাতে হবে আর বেল ঢাললে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখন মোবিল ঢালছে ওদিকে। আর এইখানে মিডিলে লাগবে অটো কাট, তো আপনাকে সবই দেখাবো। থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো দেখতে এখন পুরো ব্লগটাই। এইখান থেকে মোবিল ঢালা হলো, এরপরে এই যে এইখানে আমাদের চেকিং আছে। তো আমাদের নতুন এখন মেশিনটা চলবে, তো এই কারণের জন্য এখানে রেড ড্যাগের উপরে করা আছে, কারণ একটু চারিদিকে মোবিলটা যেতে হবে, না হলে হবে না, ফ্রি চলবে না। আর তাড়াতাড়ি হাওয়া উঠানোর জন্য একটু মোবিল প্রথমের দিকে বেশি ভরতে হয়। তো তারপর থেকে আপনারা ওই লাল দাগের একদম লেভেলে রাখবেন। আমরা মোবিল ঢালার পরে এবার এখানে ক্যাপটা লাগিয়ে এখানে এবার কাকা মনে হয় এইগুলো ফিটিংস করতে লেগে যাবে এবার। তো এখন কম্প্রেসার থেকে যে ট্যাঙ্কিতে হাওয়া ঢুকবে সেই লাইনটা করবে। এখানে এটা লাগাতে হবে একটা হাফ বাই হাফের সকেট। তারপরে এখান থেকে এই সকেটটা লাগানোর পরেই একটা ব্যান্ড পাইপ দিতে হবে, কারণ ট্যাঙ্কিতে হাওয়া ঢুকবে। তো ওই সেটিংসটাই করছে। আর এখানে যে ব্যান্ড পাইপটা পড়ে আছে, এই ব্যান্ড পাইপটা লাগাতে হবে। এই হচ্ছে সেই পাইপ যে হাওয়া ট্যাঙ্কি থেকে ডিরেক্ট কম্প্রেসার থেকে ট্যাঙ্কিতে ঢুকবে। আর এইখানে যে সেফটি ভাল্বটা দিয়ে আছে সেটা খুবই ভালোই আর একটু দামি। যদি ট্যাঙ্কিটা সেটিংটা কমপ্লিট হয়ে গেছে, এবার মোটরের দিকটা দেখবে। তো মোটরটা হলে হয়ে যাবে। আর দুই দিকে নব আছে এইখানে রাখা, দুটো নব আছে, নবগুলো এইখানে লেগে যাবে, এখানে লেগে যাবে দুদিকে, তো দুদিকে লাগবে। তো ওইদিকে এখানে সেফটি ভাল্ব আছে, সেফটি ভাল্ব লাগাতে হবে। আর অটো কাট আছে, একসাথে দুটো করবে লাইন। তো এখানে হাওয়া ট্যাঙ্কির এই আর একটা লেগে গেল। এরপর ট্যাপলন লাগবে আবার, কারণ এখান থেকে হাওয়া লিক করলে চারিদিক দিয়ে হাওয়া বেরিয়ে যাবে, ট্যাঙ্কির হাওয়া খালি হয়ে যাবে বলে এখানে ট্যাপলন টেপ দিয়ে বাম্পার করে সিল করে দেওয়া হবে, যেন কোনো সময়ের জন্য যেন না হাওয়া বেরোয় বা লিক যেন না হয়। তো চারিদিকে এরকম লিকেজগুলো যেন না হয়, ওর জন্য এরকম টেপ সিল দিয়ে ভালো করে টেপ করে দেওয়া হচ্ছে। আর কাকা এখানে দেখতে পাচ্ছেন যে খুব বেশি বেশি করে টেপ সিল দিচ্ছে, কারণ কোনো সময়ের জন্য যেন নাও খুলতে চায়, এরকম পুরো সিল যেন হয়ে যায়, ওইভাবেই করে দিচ্ছে। তো এটা এবার লাগবে এখানে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে ফিটিংস হয়ে যাচ্ছে।
সুন্দরভাবে আর খুব টাইট টাইট করে দিচ্ছে। বাস এরপরে ট্যাঙ্কিতে কল লেগে যাবে আর কলে ট্যাপলন করতে লেগে গেছে কাকা। দেখতে পাচ্ছেন যে এখানে এটাও টাইট ফিটিং হতে লেগে গেছে। বাস তারপরে মিটারটাকেও টাইট ফিটিং করবে। মিটারটা এখানে ইনস্টল হয়ে গেল। এরপরে টাইট দিবে কাকা ফুল টাইট, কারণ এইগুলো থেকে হাওয়া লিকেজ করার ভয় থাকে বেশি এগুলো থেকে। আর এগুলো যদি না টাইট দেওয়া হয় ফুল টাইট তাহলে কিন্তু এদিক দিয়ে হাওয়া বেরোনোর সম্ভাবনা থাকে। তো এই কারণে এগুলো সব কটাই ট্যাপলন টেপ দিয়ে ফুল টাইট করে দিন, তাতে হয়তো আপনাদের কোনো জায়গা দিয়ে হাওয়া লিক করবে না। আর এরপরেই চলে গেল কাকা মোটরের দিকে। তো এবার মোটরটাকে ফিটিংস করবে। আর এই হচ্ছে পুলি। তারপরেই মোটরের লেগে গেল। আমাদের এদিকে চারদিকটা কমপ্লিট হয়ে গেছে ফিটিংস। তো এবার মোটরটাকে পুরো সেটিংস করে বেল পরিয়েই কারেন্টের লাইন দিলেই চলতে যাবে কম্প্রেসার বা হাওয়া ট্যাঙ্কি, আর কিছুক্ষণ নেই। তারপরেই আমাদের এই হাওয়া ট্যাঙ্কি কম্প্রেসারটা রানিং হয়ে যাবে ইলেকট্রিক দিলেই। তো এবার বেল্ট আর পুলিটা লাগাতে হবে। তো দেখতে এখন পুরো আমার ভিডিওটা। আর পাশে আর একটা বাইকের গ্যারেজ আছে, আর তার পাশেই পরপর দুটো দেখতে পাচ্ছেন যে পরপর দুটো দোকান কাকার পাশাপাশি। আর ভিতরে অনেক ট্যাঙ্কি পড়ে আছে, এগুলো সবই রিপেয়ারিং করতে নিয়ে এসে দেওয়া হয়েছে। আর এই ঘরেও তাই অনেক অনেক চারিদিকে রিপেয়ারিংয়ের সব কিছু আছে, টোটাল আইটেম রাখা আছে এইদিকে। তো আপনার যখনই কোনো কিছুর প্রবলেম হবে তো এখানে পেয়ে যাবেন আমরা সঙ্গে সঙ্গে। একটু কষ্ট করে আসতে হবে এই জায়গাটাতে। তো আপনারা বাস স্ট্যান্ড থেকে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এই বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে কিছুটা এইখানে 2 মিনিট লাগবে হেঁটে আসলে। তো ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। এবার ফুলিটা ইনস্টল করা হবে এখানে। তো এটা খুব ভালোভাবে লাগাতে হবে, কারণ ওই নিচে যে মোটরের সাথে পুলির সাথে একটা যে ঘাট করা থাকে সেই ঘাটটাও আছে। কারণ আমরা এটা করে দেবো না, পুলি কোনো সময়ের জন্য যদি ভেঙে যায় তো সেই কারণের জন্য ওই লকটা খুলতে চাই না, তাতে স্যাপ পেকে যায়। তো এই কারণের জন্য এই জায়গাটাকে এইভাবে সেটিং করে খুব সুন্দরভাবে নিয়ে করে ঢুকে ভিতরের দিকে পাঠিয়ে দেওয়া হবে। আর যেরকম দরকার পড়বে সেরকমই দেওয়া হবে এখানে। কারণ এটার মেজারমেন্ট করতে হবে পুরো সোজা যদি না থাকে, ব্যাকাটেরা যদি থাকে তাহলে হাওয়া উঠবে না। আর এদিক দিয়ে যদি একটু করে যদি সোজা থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। এই কারণের জন্য এটাকে টুকে টুকে সোজা করে নিতে হবে। দুখানে একসাথে একই লেভেলে থাকবে। এই যে ভাঁজ, এই ভাঁজের সাথে পুরো ওই ভাঁজটা মিলবে, তারপরে এটা একসাথে হবে আর তাড়াতাড়ি হাওয়া উঠবে। দেখতে এখন পুরোটাই দেখে নেওয়া হবে যে ঠিকভাবে আছে কিনা এক লেভেলে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে এক লেভেলে আছে কিনা সেটা দেখে নেওয়া হচ্ছে, তারপরে সেটিং করে টাইট করা হবে। আর মোটরটা এখনও ঢিল আছে, কারণ এটা আপ ডাউন করা হতে পারে, ওই কারণের জন্য ঢিল রেখেছে এখনও মোটরটা দেখতে পাচ্ছেন যে চারদিক দিয়ে সেটিং করা হচ্ছে। তো এবার ফুল টাইট করবে মোটরেও, তো তারপরে ম্যাচিংটা চলতে লেগে যাবে। দেখতে পাচ্ছেন সেটিং করে নিচ্ছে কাকা। এইদিকে কাকা সোজা দেখছে।
দেখতে পাচ্ছেন যে মোটর টাইট দেওয়া হবে, আর এদিকে পুরো ফিটিংস হয়ে গেছে পুরো ট্যাঙ্কিটাই। এদিকে কাকা এদিকে মোটরটা খুব সুন্দরভাবে টাইট দিয়ে দিচ্ছে, কারণ এটা লেবেল করলে একটু আগে দেখতে পেলেন আপনারা যে লেবেল করার পরে এরপর যেন না লড়ে, ওই কারণের জন্য ওইটা ঠিক করে লেবেল করে নড়ে গেল। তো আবার এটাকে কাটতে হবে সোজা করার জন্য, আবার মেজারমেন্ট। তো এটাতে আরও একটু বেশি জ্বালা হয়। দেখতে পাচ্ছেন যে এখন ফিটিং মোটরটা হচ্ছে। দাঁড়া, হালকা টাইট লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ হচ্ছে, কারণ একটু আগা পিছু থাকবে না। ওইটা একটু ভুল করছিল ওই কাকা, তো ওইটাকে ঢিল করে আবার টাইট করা হলো, কারণ খুব সুন্দর আর খুব পরিষ্কার কাজ। এটার জন্যই আরও সকলে এখানে আসে। তো আপনারা ভিডিও দেখে অবশ্যই একবার যদি আসতে পারেন, তো আপনারা নিজেরাই দেখতে পাবেন নিজের চোখেই যে কীরকম কাজ হয়, বুঝতে পারলেন? হাত হয়ে যাবে একদম। আমাদের এদিকে পুরোটাই ফিটিংস কমপ্লিট। তো এরপরে ওই যে কাকা বেল্ট বের করতে নিয়ে আসে। হ্যাঁ ওই তো ওইটা বেল্ট, ওই হচ্ছে বেল্ট। আর এই বেল্ট ফিটিংস হবে নতুন, কারণ বুঝতে পারছেন যে এখন এখানে অনেক, কারণ রাস্তাতে গাড়ি চলাচল করে এই কারণে ধুলো ধুলো হয়ে যায়। আর এখানে কাকা দেখতেই পাচ্ছেন যে বেল্ট ফিটিংস হয়ে গেল। সব কটা নাট টাইট দিতে হবে, আগে তুমি বন্ধ করো। মিটার হাওয়া তো হাওয়া এখানে উঠছে তো, কারো 40 হাওয়া মানে বিরাট উঠে আছে। সুইচটা বন্ধ করছো? এদিকে বেল্ট ঢিল হবে, নাট চারটা ঢিল দেবা, এটা টানবা। এখন পার্টিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কোথায় কি করতে হবে। ভালো করে বুঝে নাও কি বলছে। হ্যাঁ দাদা, কাকা কি কি বুঝানোর বুঝিয়ে দাও ভালো করে ভাইকে। ঠিক আছে ঠিক আছে। ট্যাঙ্কি পুরো কমপ্লিট। আমার পয়সা দিয়ে দিচ্ছ? কিসের?
ফিটিংয়ে হ্যাঁ ফিটিংয়ের টাকা আমি দিচ্ছি। 400 তুমি আমাকে তোমার দেবো হ্যাঁ এই মোবাইলটা এ নাও টাকা এ নাও। এদিকে আসো। বলে মোবাইলটা কত আসলে মোবাইলটা এই রাধুর তো আনা না এক বছর এক বছর না এই মোবিলটা দেখছো তো হ্যাঁ বলে এর চেয়ে একটু বেশি মোবিলটা ভরেছি কারণ নতুন মেশিন তো যদি এদিক দিয়ে একটু মোবিল যদি ছিটকায় মুছে নিবা কথা কিন্তু বুঝছো? মোবিল বেশি দিয়ে টাকা ভালো। আস্তে আস্তে যদি একটু এই লেভেলে থাকবে মোবিল যদি কোনো সময় পাল্টা এই যে আমি নতুন মালগুলো বেশি ভরেছি এই লেভেলটা হবে মধ্যে এখন এক বছর পরে পাল্টাবা কথা কি বুঝেছো এই যে এই লেভেলে যদি এদিক দিয়ে একটু বেড়ায় মুছে নিবে থেমে যাবে তো না হটাও একটু বাড়তি মোবিলে দিয়ে আছে, হ্যাঁ যে পুরো ইঞ্জিনটাকে ফ্রি করবে বলে পুরো বাড়তি মোবিল দিয়ে আছে। ওই জন্য আমরা খুশি বলে দিলাম এনা বেল্টগুলো সাইড এই করে বেলগুলো ভরে দাও এই বেলটা ওটা বলছেন তো এই মালটা এদিকে আগাবে না কথা কি বুঝেছেন এমন করেছি পাড়ার লোক এদিকে টানা করা যাবে এটা ঢিল হবেই ও করতে হবে না এখন আর ওইটা ঢিল হতে গেলে এই নাটটা চারটাকে দিয়ে টাইট করা যাবে ট্যাঙ্কি পুরোটাই কমপ্লিট নাকি কাকা? হ্যাঁ পুরো complete।